টিপস পয়েন্টে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের আলোচনার বিষয় মুখে কালো দাগ রাতে যা করলে চিরতরে মিশে যাবে। চলুন বিস্তারিত জেনে নেই। অনেকের মুখে জায়গায় জায়গায় হালকা কালো দাগ রয়েছে। সুন্দর মুখে বিশ্রী এইরকম কালো দাগ কার ভালো লাগে বলেন? মুখে নামি দামি ক্রিম ও ফেস ওয়াশ ব্যবহার করেও কোনো উপকার হয়নি, তাহলে এখন কি করলে এই দাগগুলো দূর করা যাবে? বিশেষজ্ঞদের মতে হরমোনের ভারসাম্যের অভাব, সূর্যের ক্ষতিকর রশ্মি, ব্রণের সমস্যা, লিভারের সমস্যা, বয়সের কারণে দুশ্চিন্তা, গর্ভাবস্থায় ক্যান্সার, ডায়াবেটিস ও অতিরিক্ত রাসায়নিক পণ্যের ব্যবহারে মুখের জায়গায় জায়গায় হালকা কালো দাগ হয়। তবে বিশেষজ্ঞরা এ নিয়ে চিন্তা করতে নিষেধ করেছেন। তাদের মতে ঘরোয়া কিছু উপকরণ ব্যবহারে চিরতরে আপনার মুখের কালো দাগ দূর করা সম্ভব। আসুন তাহলে বিস্তারিত জেনে নেই। টক দই। কালো দাগের উপর টক দই লাগান, শুকানোর জন্য অপেক্ষা করুন। শুকিয়ে গেলে পানি দিয়ে ধুয়ে ফেলুন। ভালো ফল পেতে চাইলে রাতে ঘুমাতে যাওয়ার আগে টক দই কালো দাগের উপর লাগিয়ে রাখুন। সকালে ঘুম থেকে উঠে মুখ ধুয়ে ফেলুন। লেবু। তুলার বলটি লেবুর রসে ভিজিয়ে নিন। এবার এটি মুখের কালো দাগের উপর ঘষুন। ৩-৪ মিনিট পর পানি দিয়ে ধুয়ে ফেলুন। ২ সপ্তাহ ব্যবহার করুন, দেখবেন কালো দাগ দূর হয়ে গেছে। লেবুতে ভিটামিন সি আছে এবং প্রাকৃতিক ব্লিচিং উপাদান আছে যা ত্বকের কালো দাগ দূর করে। আলু ও মধু। একটি ছোট আলু মিহি করে বেটে নিন, এর সঙ্গে ১ চামচ মধু মেশান। এবার প্যাকটি মুখে লাগান। ১৫ মিনিট পর পানি দিয়ে ধুয়ে ফেলুন। এছাড়া ১ টুকরো আলু নিয়ে ত্বকের কালো জায়গা ঘষুন। নিয়মিত এই কাজটি করলে দেখবেন কালো দাগ একদম দূর হয়ে গেছে। অ্যালোভেরা। রূপচর্চায় অ্যালোভেরার গুণের কথা সবার জানা। অ্যালোভেরা পাতা থেকে জেল বের করে নিন। এবার জেলটি ত্বকের কালো দাগের উপর ম্যাসাজ করুন। সপ্তাহে ২ বার এটি করুন, দেখবেন দাগ অনেকটা হালকা হয়ে গেছে। তুলসী। মুখের কালো দাগ দূর করতে হলে তুলসী পাতা পানিতে ফোটান। তারপর সেই পানি ঠান্ডা করে মুলতানি মাটি মিশিয়ে একটা প্যাক তৈরি করুন। প্যাকটি মুখে লাগিয়ে শুকানোর জন্য অপেক্ষা করুন। পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। সপ্তাহে ২ বার এই পদ্ধতি ফলো করুন। আপনার জীবন আনন্দময় ও সুখী করে তুলতে আমাদের সাথে থাকুন। আমাদের সাথে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।